কবিতার শিরোনাম তিব্বত খনন চলিছে নম্বর ৬ বংশীসভার ইতিবোধ পাব। কত উদর পড়ে যায় মেকং, ইয়েলো রিভার, ইয়াংজি, ইয়ারুং সাম্প, সিন্ধু, কর্ণালী, সুটলেস, ইরাবতী, পৃথিবীর সাল তিব্বতত আকাশ সলনি হয়ে শিলাময় তিব্বতত বারিধি সহ করে আকাশে। ১৫,১০ ফুট উচ্চতার পানি কেনেদরে থিয় হয়ে রয়, রাক্ষস তালে নিজেও অবাক হয়। রাক্ষস তাল রাবণে খন্দা এক কৃত্রিম জলাশয়ের নাম, কৈলাসর এক ভূতর জলাশয়, প্রাণহীন বাতাবরণত মগ্ন হয়ে রয়। শিলর খহতাহাতে ঘেরি থাকে তাল, প্রতিহরণে প্রতিফলনে আকাশ নীলার ঘনত্ব বড়ায় জলত। লবণাযুক্ত সেই জলে শুক্লজর জীবন গড়ে, কৃত্রিম জল সংযোজিত হয় গণপান সুরে মানস সরোবরের মিঠা পানীত। মানস সরোবর এক উজ্জ্বল পূর্ণ চন্দ্র, রাক্ষসতাল অর্ধচন্দ্রর আন্ধারত নিমজ্জিত। ভোজ দলা লাচাতো দশবার রঙিন শিলবরে নিমখ তিতা পানীক বসন্ত বলিয়া করে তোলে। অতি নীলাভ সি জলরাশীত সৌন্দর্যর সি বলিয়া বানত দিব্যরর থাতপীয় মুগ্ধকর উজ্জ্বলতাক চুবলৈ হালধীয়া হাঁহবর নাহে। রবি থ্রচ সারস শান বার্ডবোর নাহে, নাহি কিয়াং স্নলে পার্ড, ইয়াত নগজে লেসবার্গ পাইন, নুফুলে রদডেনড্রন পালসান ফুল। প্রাণহীন ই উপত্যকাত সূর্য আহে জনাক নামে মানুষ আহে, হেজার হেজার ফ্লাশলাইট জ্বলি উঠে, পিঞ্জরাবদ্ধ সুগন হয়ে সি বিয়পি পড়ে কারোবার ড্রয়িং রুমত, কারোবার অফিস রুমত, কারোবার অ্যালবামত। কোনেও তো এবারও নাভাবে তার দেহত চুই যাওয়াকই ব্লু পপ্পির বাগিচা এখন গড়িবলৈ।